বর্ষাকালে জলে ভিজে যদি জ্বর, সর্দি, কাশি, গলায় ব্যথা, নিউমোনিয়া, টাইফয়েড এবং ব্রঙ্কাইটিসের মতন রোগ হয়, তাহলে হোমিওপ্যাথি চিকিৎসায় কি কি মেডিসিন ব্যবহার করা যায় সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমি মেডিসিনের নামগুলো বলছি। দেখুন, 1 নম্বর যে মেডিসিনটি ব্যবহার করা হয় রাস্টাক্স, 2য় নম্বর ডালকামারা, 3য় নম্বর নেট্টাম সালভ, 4র্থ নম্বর ইউপেট্রিয়াম পার্ভ, 5ম ব্যাপটেসিয়া, 6ষ্ঠ বেলেডোনা, 7ম ব্রায়োনিয়া, 8ম অ্যান্টিমটার্ট, 9ম আর্সেনিকাম অ্যালবাম এবং একোনাইট 10ম এবং 11 নম্বরে হচ্ছে রুগীর লক্ষণের সাথে যে মেডিসিনটি মিলবে সেটিই হচ্ছে তার মেডিসিন। তো এবার আমরা জেনে নেব যে কোন কোন লক্ষণে কোন কোন মেডিসিনটি ব্যবহার করা হয়। তো চলুন প্রথমে আসি আমরা রাস্টাক্সে। দেখুন, রাস্টাক্স বর্ষাকালে জলে ভিজে জ্বর, সর্দি, কাশির সাথে গা হাতে ব্যথা এবং সেই ব্যথা যন্ত্রণা, কষ্ট শুয়ে থাকলে বা বিশ্রামে বৃদ্ধি পায় এবং চলাফেরা করলে বা একটু ঘুরে ফিরে বেড়ালে উপশম হয়। এই লক্ষণটি হচ্ছে রাস্টাক্সের সিগনেচার সিমটম বা হলমার্ক সিমটম বলতে পারেন। এই লক্ষণটি থাকলে তার মেডিসিন হবে রাস্টাক্স। নেক্সট হচ্ছে ডালকামারা। ডালকামারা হচ্ছে জ্বর, সর্দি, কাশি, জলে ভিজে এবং এক্ষেত্রে গা হাতে যন্ত্রণা কম থাকবে, এই লক্ষণটি থাকলে শুধু ডালকামারা। নেক্সট হচ্ছে নেট্টাম সালভ। নেট্টাম সালভ এখানে জলীয় ওয়েদারে বা জলে ভিজে যদি জ্বর, সর্দি, কাশি, তার সাথে শ্বাসকষ্ট এবং হাঁপানির টান থাকে এবং সাথে একটু লিভারের সমস্যা, মুখের স্বাদ, তেঁতো, অরুচি ভাব ইত্যাদি সমস্যা থাকলে নেট্টাম সালভ ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে ইউপেট্রিয়াম পার্ভ। এক্ষেত্রে ইউপেট্রিয়াম পার্ভে প্রচণ্ড জ্বর হয়, জ্বরের টেম্পারেচার 3-4 ডিগ্রি পর্যন্ত হতে পারে, সাথে গা হাতে ভীষণ যন্ত্রণা, হাড় ভাঙার মতন যন্ত্রণা যেন কেউ মেরেছে এবং প্রচণ্ড শীত করে কাঁপনি দিয়ে জ্বর আসে, থরথর করে কাঁপে, তাতে মাথার যন্ত্রণা, নাক দিয়ে কাঁচা জল ঝরে ইত্যাদি লক্ষণ থাকলে ইউপেট্রিয়াম পার্ভ ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে ব্যাপটেসিয়া। ব্যাপটেসিয়া বর্ষাকালে জলে ভিজে যদি জ্বর এর সাথে টাইফয়েডের লক্ষণ থাকে, মুখের স্বাদ, বিস্বাদ লাগে, গা বমি ভাব, পেটে যন্ত্রণা, পেটের মধ্যে কোঁকো কোঁকো শব্দ, সাথে মুখের সাদা অংশ, জিভের ওপর সাদা স্বর পড়ে, খাবারে একদমই রুচি থাকে না, শরীর ভীষণ দুর্বল এবং জ্বরের টেম্পারেচার 3-4 ডিগ্রি পর্যন্ত হতে থাকে এবং ইন্টারমিটেন্ট ফিভার, কখনো জ্বর বাড়ে আবার কমে ইত্যাদি লক্ষণগুলো থাকলে ব্যাপটেসিয়া ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে বেলেডোনা। তো বেলেডোনা সিমটমটা আমরা পরবর্তী ভিডিওই বলবো পার্ট 2-এ, আপনারা দেখতে থাকুন পার্ট 2।